হে ওয়েলকাম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও। আর আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটা ট্রেন ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকাতে। আর ঢাকাতে যাব হচ্ছে মূলত যমুনা এক্সপ্রেস ট্রেনে, যেটি জামালপুর থেকে রাত 3:15টায় যাবে। আর আমরা এই বেলায় চলে আসলাম স্টেশন। সময় বাড়ার সাথে সাথে দিনের আলো দেখা যাচ্ছে। ট্রেনটিতে ভ্রমণ করলে অবশ্যই আপনি চারদিকে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। যমুনা এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটির যাত্রা শুরু হয় 1988 সালের 30শে জানুয়ারি থেকে। ট্রেনটির টিকিট মূল্য সহ সকল বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। 5:45 আমরা গফরগ স্টেশনে এসে পৌঁছলাম। আর আমাদের ট্রেনটি এখন এই স্টেশনেও থামবে। গফরগাঁওয়ের পর ট্রেনটি শ্রীপুর এবং তারপর জয়দেবপুর থামে। গফরগাঁও এবং শ্রীপুরে এত পরিমাণ যাত্রী ওঠে যার জন্য আমি আমার সিট থেকে উঠতে পারিনি এবং সেখানকার ভিডিওগুলোও আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আর এখন আমরা চলে আসছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, যেখানে আমরা পৌঁছলাম সকাল 7:34। আমাদের যাত্রাটা এখানেই সমাপ্ত হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাছাড়া আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।